আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক কবির। ওয়েলকাম টু Sarstec ক্যাম্পাস। সো আজকে আমি আছি হচ্ছে ওয়ার্কশপে, মেশিন শপ লার্নিং। এটা হচ্ছে লেভেল 1 টার্ম 2-তে ইয়ার্ন এবং ফ্যাব্রিক ডিপার্টমেন্টের ক্লাস হয় এখানে। সো আমি শুরু থেকে আসি, এখানটা হচ্ছে আমরা সব স্টুডেন্ট, সব ব্যাচমেট। সো প্রথমে আছে হচ্ছে আমার মিলিং অ্যান্ড কাটিং মেশিন। এটা হচ্ছে মিলিং অ্যান্ড কাটিং মেশিন, এই যে লেখা আছে এখানে মিলিং অ্যান্ড কাটিং মেশিন। এটা হচ্ছে লেভেল 1 টার্ম 2 যারা ইয়ার্ন ফ্যাব্রিক ডিপার্টমেন্টে আছে তাদের জন্য এই ক্লাসটা। মেশিন শপ টেস্ট। এটা হচ্ছে ল্যাথি মেশিন, ল্যাথি মেশিন, এটা হচ্ছে ল্যাথি মেশিন 2, এটা হচ্ছে শার্পার মেশিন, তারপরে হচ্ছে উড কাটিং মেশিন, গ্রাইন্ডিং মেশিন, এটা হচ্ছে উড কাটিং মেশিন, ড্রিলিং মেশিন। কপালে রে টিপকার কপালে এটা হচ্ছে ড্রিলিং মেশিন, উড কাটিং মেশিন, যে ধার আছে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে কি লিকুইড ফ্লো মিটার, এটা হচ্ছে লিকুইড ফ্লো মিটার। তারপরে আছে হচ্ছে এয়ার কম্প্রেসর, কম্প্রেসর স্প্রে গান, আর্ক ওয়েল্ডিং। এই যে আর্ক ওয়েল্ডিং এর একটা মেশিন আছে, মানে ওয়েল্ড ফোল্ড করা হয় না, গ্যাস ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে আমাদের ক্লাস। স্যার এখন আসেন, সো এ পর্যন্তই ছিল। আমরা নেক্সট ক্লাসে যদি আমরা আজকে হচ্ছে এটা কোর্স না, আমাদের ওইরকম কোর্স না, তার কোনো প্র্যাকটিক্যাল তো দ্যাটস ইট। আর হচ্ছে এটার উপরে কোনো এক্সাম হয় না। সো এই পর্যন্তই ছিল। আর ওইটা হচ্ছে আমাদের লাইব্রেরি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন লাইব্রেরি। সো আমরা এখানে অনেক আছে। ফাহাদ, মামু আঁকাচ্ছ না? এখন আঁকায়নি, মামু আঁকাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের লাইব্রেরি, বিশাল বড় একটা লাইব্রেরি আছে, খুব বেশি বড় না, মানে যতটুকু দরকার ঠিক ততটুকু। সো এ পর্যন্তই ছিল। আর হচ্ছে নেক্সট যেগুলো আছে আমাদের মেন যে ক্লাসগুলো হবে সেগুলো কভার করার চেষ্টা করবো। সো সাইনিং আউট, মোহাম্মদ তৌফিক কবির।